রান্না এটা হচ্ছে চিকেন পোলাও। এটা চিকেন ফ্রাই করা হয়েছে আর কি, পোলাও চাল দিয়ে, তাই না? পোলাও চাল দিয়ে আর কি দেওয়া হয়েছে এখানে? এবার কি পরিবেশন করা যাবে? এই চুলা থেকে নামা হচ্ছে আমরা। এটা ওই চিকেনটাকে ফ্রাই করে তারপর ফ্লোটা পেঁয়াজ পাতা দিয়ে, তারপরে মুরগি মাংস দিয়ে, তাই না? মুরগি মাংস সহ এটা চিকেন পোলাও করা হয়েছে আর কি। এখন পরিবেশন করা যাবে, তাই না? খুব চমৎকার। তো বন্ধুরা, আপনারা সবাই দেখেছেন কিভাবে আমরা ভিডিওতে কিভাবে পোলাওটা রান্না করা হয়েছে। চিকেনটাকে ফ্রাই করা হয়েছে, তারপর রাইসটাকে কিভাবে আপনার আপনার চুলার মধ্যে খুব সুন্দর করে রান্না করা হয়েছে। এরপর আবার কমপ্লিট হওয়ার পর আবার এই কীভাবে একসাথে দিলাম আমরা। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আরও জানাবেন আমরা কিভাবে আরও ভালো ভালো রেসিপি আপনাদেরকে দিতে পারি। ধন্যবাদ।